A S Mojumder Chiropractic। আপনার নামটা বলেন? মোহাম্মদ আব্দুল গাফফার চৌধুরী সাহেব। তো উনি দীর্ঘদিন বলতে কতদিন এই সমস্যা? 5 বছর যাবত উনি ঘুমাতে পারেন না। 1 2 নাম্বার হলো ওনার সারা শরীরে একটা অসহ্য যন্ত্রণা, জ্বালা, ব্যথা, তারপরে কি কামড়ানি, আরেকটা খিঁচুনি। এই মোট 4টা সমস্যা নিয়ে উনি 5 বছর যাবত একটু ঘুমাতে পারেন না। তা আমাদের এখানে আসেন উনি, গত 2টা সেশন আমরা দিয়েছি চিকিৎসা, আজকে 3 নম্বর সেশনে অ্যাডজাস্টমেন্ট করতেছি। কিন্তু উনি এর মধ্যে অনেক জায়গায় বলে ডাক্তার দেখেছেন, তাই না? কোথায় কোথায়? কুমিল্লা ঢাকা মিলিয়ে বহু জায়গায় উনি ডাক্তার দেখিয়েছেন, কারণ ওনার কোনোভাবে ওনার যে কামড়ানি, খিঁচুনি, ব্যথা কিছুই দূর করতে পারেন নাই। তো সুতরাং আমাদের এখানে আসার পর মোটামুটি বোধহয় 2টা সেশনে 30 থেকে 35% ইমপ্রুভমেন্ট হয়েছে, তাই না? মানে ব্যথাটা 30 অনেকটাই কমে গেছে, আর খিঁচুনিটা একটু আছে, কামড়ানিটা একটু আছে, এই তো। তাই এখন কতটা আরাম বোধ করতেছেন আপনি? 40% আরাম বোধ করতেছেন উনি। 2 দিনের চিকিৎসার ফলাফল, আজকে হলো 3 নম্বর দিনের চিকিৎসা ওনার চলমান। আমরা ওনার নি থেকে শুরু করে নিক থেকে ব্যাক এবং হিপ, শোল্ডার থেকে শুরু করে নি পর্যন্ত সব কিছুই অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছি। এদিকে ঘুরে আসো, তুমি ঘুরে ঘুরে থাকো, আর একটু পিছনে আসো, উপরে উঠে উপরে আর kaito pura kaito
ভেতরে এদিকে Thank you. এবার একদম ফ্রি জি এটা একদম ফ্রি জি এই বলুন এদিকে আসুন একটু এদিকে দাঁড়ায় বলেন তো আপনার কাছে কেমন লাগে একটু আগাও তুমি আগাও বর্তমানে অনেক ভালো লাগে অনেক বলতে কতটুকু একেবারে মানে আপনি তো অনেক দিন 5 বছর পর্যন্ত এই সমস্যায় ভুগতেছেন 5 বছরের মধ্যে অনেক জায়গায় দেখাইছিল কিন্তু এতে ফলাফল কি হয়েছে অনেকগুলো ওষুধ খেয়েছেন তাই তো এই ওষুধগুলো আমরা অনেকটাই একেবারেই রিলিভ করে দিয়েছি ওষুধ একেবারেই কমাই দিয়েছি ওষুধে আমরা শুধু গ্লুকোসামিন ছাড়া আর বোধহয় একটা নিউরোলিন দিছি না এই দুইটা ওষুধ দিয়েছি এখন ওনার জন্য অ্যান্টাসিড প্লাস যোগ করা হবে কারণ ওনার গ্যাস হয় অনেক তো সুতরাং আমরা এই 3 দিনের চিকিৎসার ফলাফলে মোটামুটি 40% পর্যন্ত আগাইতে পারি তাই না আপনি খুশি তো জি হ্যাঁ জি আচ্ছা ঠিক আছে আমাদের রুগী খুশি থাকলে আমাদের কিছুই করার থাকে না